হাই ছোট্ট বন্ধুরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে নতুন একটি ভিডিওতে। দেখো বন্ধুরা, এই উঠোনের মাঝে অনেকগুলো টয় বিকেল খুব সুন্দরভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এখন এগুলাকে কালেক্ট করব, তারপর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব। তো ফ্রেন্ডস, এ হচ্ছে আমার কালেক্টিং বল। দেখো, ব্লু কালারের অসাধারণ একটি কালেক্টিং বল। তো আজকে আমি সব বিগ সাইজের টয়গুলো কালেক্ট করব। ইয়েস ফ্রেন্ডস, দেখো, সর্বপ্রথম আমরা কিন্তু একটা রেসিং কার পেয়ে গিয়েছি। দেখো, রেড কালারের অসাধারণ একটা রেসিং কার। ইয়েস ফ্রেন্ডস, দেখো, খুব সুন্দর বিউটিফুল একটা রেসিং কার। তো এই রেসিং কারটাকে কালেক্টিং বলে নিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, ওয়াও বন্ধুরা, দেখো, আমরা কিন্তু একটা হেলিকপ্টার পেয়ে গিয়েছি। দেখো, অসাধারণ নাইস কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা হেলিকপ্টার ইতিমধ্যেই আমরা পেয়ে গিয়েছি। তো ফ্রেন্ডস, এই হেলিকপ্টারটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিলাম। ফ্রেন্ডস, ওয়াও ফ্রেন্ডস, দেখো, আমাদের জন্য আরও একটি কার ওয়েট করতেছে। ইয়েস ফ্রেন্ডস, দেখো, আমরা কিন্তু খুব সুন্দর একটা মোটু পাতলু গ্রিন লাইন বাস পেয়ে গিয়েছি। তো বন্ধুরা, দেখো, কারটা সম্পূর্ণ হচ্ছে অরেঞ্জ কালারের, কমলা কালারের। বন্ধুরা দেখো, এটার মধ্যে ছয়টি হুইল ব্যবহার করা হয়েছে। অসাধারণ নাইস কালার কম্বিনেশন। তো বন্ধুরা, এই বাসটাকেও কিন্তু আমি আমার কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। ওয়াও ফ্রেন্ডস, দেখো, অনেক কার কিন্তু অনেক টয় ভেহিকেল এখানে আছে। ফ্রেন্ডস, আমরা কিন্তু একটা মিক্সার ট্রাক আমাদের সামনে পেয়ে গিয়েছি। দেখো, খুব সুন্দর অরেঞ্জ কালারের একটা মিক্সার ট্রাক। দেখো, খুব সুন্দর বিগ সাইজের। ওয়াও, এটার চাকাগুলোও কিন্তু খুব বড় বড়। ইয়েস বন্ধুরা, এটার মধ্যে 4টি চাকা ব্যবহার করা হয়েছে। তো এটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তারপর আমরা সামনে এগিয়ে যাব। ওয়াও ফ্রেন্ডস, দেখো, আমরা কিন্তু একটা ট্রেন ট্রাক পেয়ে গিয়েছি। দেখো, ইয়েস, খুব সুন্দর একটা ট্রেন ট্রাক পেয়ে গিয়েছি, 6 চাকা বিশিষ্ট একটা ট্রেন ট্রাক। ওয়াও ফ্রেন্ডস, এটার মধ্যে কয়েকটি কালারই ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ট্রেন ট্রাকটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। ইয়েস ফ্রেন্ডস, দেখো, এখনও কিন্তু অনেক টয় ভেহিকেল এখানে বাকি আছে। তো বন্ধুরা, একে একে আমরা সবগুলোকেই কিন্তু কালেক্ট করব। তো ফ্রেন্ডস, দেখো, আমরা কিন্তু আরও একটা ট্রয় পেয়ে গেছি। ওয়াও ফ্রেন্ডস, দেখো, রেড কালারের অসাধারণ একটা ট্রয় আমরা পেয়ে গিয়েছি। দেখো ফ্রেন্ডস, আমার খুব ফেভারিট একটা ট্রয় কিন্তু আমি পেয়ে গিয়েছি। তো ফ্রেন্ডস, এই রেড কালারের ট্রয়টাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, চলো আমরা একটু সামনে এগিয়ে যাই। ওয়াও ফ্রেন্ডস, দেখো, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা কার কিন্তু আমরা দেখে ফেলেছি। ইয়েস ফ্রেন্ডস, দেখো, এটা হচ্ছে ডিপ্রোম রোবট কার। ওয়াও, নাইস কালার কম্বিনেশন ফ্রেন্ডস। দেখো, তো এই রোবট কারটাকেও আমি আমার কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখো, ইতিমধ্যে কিন্তু আমরা অনেক কার পেয়ে গিয়েছি। ওয়াও ফ্রেন্ডস, দেখো, রেড কালারের আরও একটি মোটর বাইক আমি পেয়ে গিয়েছি। দেখো, খুব সুন্দর একটা মোটর বাইক। দেখো, ওয়াও ফ্রেন্ডস, দেখো, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে একটা প্লাস্টিক টয় জিপিএস। তো বন্ধুরা, এই প্লাস্টিক টয় জিপিএস মোটর বাইকটাকে আমি আমার কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, ওয়াও, দেখো, আমরা কিন্তু আরও একটি মোটর বাইক পেয়ে গিয়েছি। ইয়েস ফ্রেন্ডস, দেখো, এটা হচ্ছে একটা পুলিশ মোটর বাইক। ওয়াও, খুব সুন্দর নাইস কালার কম্বিনেশন, অসাধারণ একটা কালার কিন্তু এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই মোটর বাইকটাকেও কিন্তু আমি আমার কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। দেখো, আমার কালেক্টিং বল কিন্তু আস্তে আস্তে ভরে যাচ্ছে। ওয়াও ফ্রেন্ডস, দেখো, আমরা কিন্তু ইতিমধ্যে আরও একটা কার দেখে ফেলেছি। ইয়েস, দেখো, খুব সুন্দর একটা ডিজাইনফুল একটা কার। ওয়াও, অসাধারণ একটা কার কিন্তু আমরা পেয়ে গিয়েছি। দেখো, অরেঞ্জ কালারের খুব সুন্দর একটা কার। তো ফ্রেন্ডস, দেখো, এটার মধ্যে কিন্তু চারটি চাকা ব্যবহার করা হয়েছে। ওয়াও, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের কার পেয়ে গিয়েছি। তো বন্ধুরা, এটাকেও কিন্তু কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে সামনে এগিয়ে যাই, দেখি আমাদের জন্য আর কি ওয়েট করতেছে। ফ্রেন্ডস, ইয়েস, দেখো, আমরা কিন্তু একটা ফানি মডেলের হেভি টয় কার পেয়ে গিয়েছি। দেখো, খুব সুন্দর একটা ফানি মডেলের হেভি টয় কার। ফ্রেন্ডস, দেখো, খুব সুন্দর একটা কার ইতিমধ্যে আমরা পেয়ে গিয়েছি। এটার মধ্যে কিন্তু 4টি চাকা ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর একটা ফানি মডেলের কার। তো বন্ধুরা, এই কারটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিলাম।
চলো বন্ধুরা আমরা সামনে এগিয়ে যাই, দেখি আমাদের জন্য আর কি ওয়েট করতেছে। ওয়াও ফ্রেন্ডস, ওয়াও দেখো এই জোপের মধ্যে রেড কালারের একটা কার পেয়ে গিয়েছি। দেখো বন্ধুরা, ফ্যাশন কার টু, ওয়াও। তো ফ্রেন্ডস দেখো, অসাধারণ নাইস কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা রেড কালারের কার কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি। ফ্রেন্ডস দেখো, এটার মধ্যে কিন্তু 4টি চাকা ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস এই রেড কালারের কারটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখি সামনে এগিয়ে যাই। ওয়াও ফ্রেন্ডস দেখো, আমরা কিন্তু আরও একটি কার দেখে ফেলেছি। ইয়েস ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে একটা ড্রাম ট্রাক। দেখো খুব সুন্দর কালার কিন্তু এটার মধ্যে আছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হোয়াইট অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন, অসাধারণ একটা ড্রাম ট্রাক কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি। দেখো বন্ধুরা, এটার মধ্যে কিন্তু 6টি চাকা আছে। ইয়েস, তো ফ্রেন্ডস এই ড্রাম ট্রাকটাকেও কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস আমরা সামনে এগিয়ে যাই, দেখি আমাদের জন্য আর কি ওয়েট করতেছে। ওয়াও ফ্রেন্ডস দেখো, আমরা একটা কালেক্টিং বক্স পেয়ে গিয়েছি, আর এটার মধ্যে কিন্তু 2টি কার পেয়ে গিয়েছি। ওয়াও ফ্রেন্ডস দেখো, খুব সুন্দর একটা ফানি মডেলের একটা ড্রাম ট্রাক। দেখো ওয়াও বন্ধুরা, দেখো এটার মধ্যে 4টি চাকা ব্যবহার করা হয়েছে। ওয়াও নাইস একটা ড্রাম ট্রাক। তো ফ্রেন্ডস এই ড্রাম ট্রাকটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। ওয়াও ফ্রেন্ডস দেখো, আরও একটি কার আছে। দেখো ওয়াও, ওয়াও মোটু পাতলু, দেখো ভিআইপি মোটু পাতলু কার। তো ফ্রেন্ডস দেখো, একটা গ্রিন কালার, গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালারের একটা কার, এটার মধ্যে কিন্তু 4টি চাকা আছে। তো ফ্রেন্ডস এই কারটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিলাম। ওয়াও ফ্রেন্ডস দেখো, একটা স্পাইডারম্যান কার। ওয়াও নাইস কালার কম্বিনেশন। তো ফ্রেন্ডস এটাকে একটু এখানে চালিয়ে দেখাই। ওয়াও ফ্রেন্ডস, ওয়াও দেখো ফ্রেন্ডস, আমরা কিন্তু আরও একটি কার পেয়ে গিয়েছি। ওয়াও ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে একটা ইলেকট্রনিক কার। তো ফ্রেন্ডস এটাকে একটু চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়াও ফ্রেন্ডস দেখো, খুব সুন্দর একটা ইলেকট্রনিক কার। ওয়াও, ওয়াও ফ্রেন্ডস দেখো, খুব সুন্দর একটা ইলেকট্রনিক কার আমরা পেয়ে গিয়েছি। তো এটাকে অফ করে দিলাম। তো ফ্রেন্ডস এই কারটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস ওই দেখো, আমাদের জন্য একটা স্পাইডারম্যান কার। তো ফ্রেন্ডস এই কারটাকেও আমরা আমাদের কালেক্টিং বলে নিয়ে নেব। ইয়েস ফ্রেন্ডস দেখো, আজকে আমরা অনেক টয় ভেহিকেল কালেক্ট করেছি। তো ফ্রেন্ডস এ হচ্ছে আজকে আমার ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা বাই বাই।